বন্ধুরা, আমার চ্যানেল সর্ষে পোস্ত আপনাদের সবাইকে স্বাগত। পিজা কাদের না ভালো লাগে? প্রত্যেকেরই পিজা ভালো লাগে। আর সেই পিজাটা যদি হোটেলের মতো একদম দুর্দান্ত স্বাদে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর জবাবই নেই। দেখুন কত দারুণ লাগছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ টেস্টি হয়েছে। তো আমি কিভাবে বানিয়েছি দেখুন। প্রথমে একটা পাত্রে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম ম্যারিনেটের জন্য, লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর রস দিলে মাংসটা নরম হবে। 1 চিমটি হলুদ দিয়ে দিলাম এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো এবং সরিষার তেল 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাংসটা মাখিয়ে নিলে টেস্ট দারুণ আসবে। এবারে একটা পাত্রে আমি 1 কাপই ময়দা নেব, বেশি নেব না, কারণ আমি একটাই পিজা বানাবো। ময়দার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, বেকিং সোডা 1 চিমটি এবং বেকিং পাউডার 1 চিমটি দিয়ে দিলাম। 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম ময়ামের জন্য। আর টক দইকে ফেটিয়ে নিয়ে আমি 1 চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সব কিছু ময়দার সাথে মিক্সড করে নিতে হবে আগে, কারণ জলটা কতটা পরিমাণ লাগবে দেখার জন্য। খুবই সামান্য পরিমাণে জল লাগলো সব কিছু মিক্সড করার পর। এবার খুব ভালোভাবে আমি ময়দাটা মেখে রেখে দিলাম। কড়াতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, প্রায় 2 চামচের মতো, দিয়ে আমি মাংসটাকে বানিয়ে নেব। চিকেন পিৎজা যেহেতু, তাহলে মাংসটাকে খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে। মাংসটা হালকা ভাজা ভাজা হওয়ার পর আমি এতে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেটের সময়ও আদা রসুন দিতে পারেন, কিন্তু আমি দিইনি। খুবই সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং সামান্য পরিমাণে আমি জল দিয়েছি। চিকেনটা অতক্ষণ ম্যারিনেট রেখেছিলাম, একদমই নরম হয়ে গেছে। চিকেনটা করতে বেশি সময় লাগলো না, প্রায় 15 মিনিটের মধ্যেই চিকেনটা কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে নিলাম। ময়দাটা মাখা ছিল প্রায় 10 মিনিটের মতো, যতক্ষণ মানে চিকেনটা আমি করছিলাম আর কি। তো এবারে ময়দাটা আমি গোলাটা বেলে নেব, রুটি করে নেব। হালকা সামান্য ময়দা ছড়িয়ে দিলাম ওপরে। এই কিচেন স্ল্যাকের ওপর আমি এটা বেলে নিচ্ছি। খুব বড় করার দরকার নেই। আর এই চিকেন পিৎজাটা কিন্তু আমি ডাইরেক্ট প্যানের ওপরেই করব। দেখুন ঠিক এই রকমভাবে পাতলা রেখেছি, খুব মোটাও না খুব পাতলাও না, মিডিয়াম। একটা ননস্টিক তাওয়া নিয়েছি। এবার প্রথমে আমি রুটিটাকে হালকা সেঁকে নেব। ছুরির কোনা দিয়ে আমি ফুটো করে নিচ্ছি যাতে ফুলে না ওঠে রুটিটা। এবার উল্টিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু শুকনো খড়খড়ে করে করবে না, জাস্ট হালকা করে করে নিতে হবে। রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে পিৎজা সস নিয়ে নিচ্ছি। পিৎজা সস ছাড়া পিৎজা অসম্পূর্ণ। পিৎজা সসটা খুব ভালোভাবে রুটির ওপর লাগিয়ে নেব। আর এটা করতে খুবই কম সময় লাগে। এর ওপর একটু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, তবেই না হবে রেস্টুরেন্টের মতো স্বাদে। আমি গ্রেটারে গ্রেট করে একটু মোজারেলা চিজটা দিয়ে দিচ্ছি। আর এই মোজারেলা চিজটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, এর ভিডিও আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে চিকেনের টুকরোগুলো
আমি পিজার ওপর দিয়ে দিচ্ছি। একদম ডাইরেক্ট গ্যাসের ওভেনটা বন্ধ করে ওর উপরেই কড়াটা বসানো আছে, তার উপরেই আমি সাজিয়ে নিচ্ছি। ওই জন্য হালকাভাবে রুটিটাকে আমি সেঁকে নিয়েছি। চিকেনগুলো সব দেয়া হয়ে গেল। এবার এর মধ্যে সরু করে কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকাম কিন্তু পিজাতে অবশ্যই দেবেন, নাহলে টেস্ট আসবে না। এবারে কিছু পেঁয়াজের টুকরো দিয়ে দিচ্ছি। আর এই সাজাতে কিন্তু দারুণ লাগে, নিজের মনের মতো করে সাজানো হয়। আর বেশি কিছু লাগছে না। এবারে ওপরে আবারও আমি মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। দারুণ দেখতে হয়েছে, দুর্দান্ত, একদম হোটেলের স্বাদেই কিন্তু টেস্টটা হবে, যেন মনে হবে আমি হোটেল থেকে আনিয়ে নিয়েছি, এরকমই স্বাদ পাবেন। কমপ্লিট হয়ে গেল। এবং সাইড দিয়ে দেখুন আমি একটু করে বাটার লাগিয়ে দিচ্ছি রুটির ধার দিয়ে। এবারে মিক্সড হার্বস ওপরে একটু ছড়িয়ে দিতে হবে, দারুণ গন্ধ আসে। আর একদম প্রপার রেস্টুরেন্টের স্বাদেই লাগে এই হার্বসটা দেওয়ার পর। ওপরে কিছুটা আমি বাটার দিয়েছি টুকরো টুকরো করে। এবং গ্যাসের ফ্লেমটা দেখুন একদম মিডিয়ামের থেকেও লোতে রেখেছি এবং প্যানটা বসিয়ে দিলাম। প্রায় 10 মিনিট রাখার পরই একদম কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিটের মধ্যেই দেখুন একদম চিকেন পিজা রেডি। আর শুধু রেডি নয়, একদম রেস্টুরেন্টের স্বাদে। খাবার সময় কিংবা যাদেরকে খাওয়াবেন তারা কিন্তু একবারও মনে করবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন, এতটাই টেস্টি হবে। তাহলে দেখুন 10 মিনিটের মধ্যে একদম চিকেন পিজা রেডি। আর সবাই মিলে আনন্দ করে এটা খাবেন, দারুণ টেস্টি লাগবে। আর এই রেসিপিটা বাড়িতে বানাবার পর যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।